একটা ছোট্ট জঙ্গলের ধারে ছিল একটা গ্রাম, নাম ছিল সোনালীপুর। সেখানে ছিল ৩ বন্ধু পাখি, রংরেলা, নীলকণ্ঠ আর হলদিয়া। রংরেলার পালক লাল, ঠোঁটে সবসময় হাসি। নীলকণ্ঠের গলা মিষ্টি, গান গাইলেই ফুল ফুটে যায়। হলদিয়া ছিল চুপচাপ, কিন্তু চোখে ছিল দুঃখ, কারণ তার রংটা কেমন যেন ফিকে লাগত অন্যদের কাছে। একদিন তারা একটা বড় গাছের নিচে খেলছিল, হঠাৎ হলদিয়া দেখল একটা ঝকঝকে চাবি। চকচকে, সোনালি, মনে হচ্ছে কেউ হারিয়েছে। রংরেলা বলল, এটা কিসের চাবি? কোনো খজানার? নীলকণ্ঠ গান গেয়ে উঠতে গিয়ে পড়ল। হাসতে হাসতে, হলদিয়া, তুই রাখ, তুই তো সবসময় ভাবিস। হলদিয়া চুপ করে চাবিটা ঘোরাল। হঠাৎ একটা বুদবুদ ফুটল, রং ভরা গোলাপি, সবুজ, কমলা। কিন্তু তাতে ছিল একটা ছোট্ট ইশারা, এটা খুলে দিতে হবে আরও কিছু। তারা মিলে চাবি ঢোকালো একটা পুরনো গাছের গর্তে। ঘটক, দরজা খুলল। ভেতরে এক ঝুড়ি রং, নীল আকাশের, সবুজ পাতার, গোলাপি ফুলের। হলদিয়া লাফাল, আমার রঙও আছে। ৩ জন মিলে রং ছড়ালো, আকাশ, গাছ, পথ, গ্রাম। সকাল হলো রঙিন। গ্রামের বাচ্চারা দৌড়ে এলো, হাততালি দিল। রংরেলা বলল, এই রঙই তো জীবন। হলদিয়া, তুই ছিলি মনের খুশি। তারপর তারা একটা গান শিখল, রং ছড়াও, হাসি দাও, জগৎটা রঙিন করে নাও। আর প্রতিদিন সকালে গ্রামে সেই গান শুনি, যেন রংরেলারা এখনও উঠছে।